গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষের সবাইকে স্বাগত জানাই। আমি মানুষের সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আজকে একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ওটা হচ্ছে খপ চ্যালেঞ্জ, খাসি। ঠিক আছে, একটা নতুন ধরনের রিকোয়েস্ট। কেউ রিকোয়েস্ট করেন, এটা আমি ফার্স্টবার করছি। আর যেহেতু মানে সবাই করছে, দেখছে, করছে, সেহেতু আমিও একবার ট্রাই করছি। হ্যাঁ, আমার খুব শরীরটা খারাপ, খুব কাশি হয়েছে যায় রিয়েলি। তো করছি, চেষ্টা করছি, জানি না তোমাদের কতটা এনজয় দিতে পারবো। তো যাই হোক, চেষ্টা করছি। প্লিজ তোমরা সবাই দেখো, পাশে থেকো, মজা করো, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। আর বস মানে আমার শরীরটা খুবই খারাপ, খুব কাশি হয়েছে। তো ভাবলাম আমি নোজ এটা করবো, নোজ ব্লোয়িংটা করবো, কিন্তু হচ্ছে না। তো আমি ভাবলাম খাসিটাই করি। অনেক সবসময় তো নোজ ব্লোয়িং করি, আর স্নেজিং নোজ ব্লোয়িং করি, তারপর স্পিড চ্যালেঞ্জ করি। এবার এটা কাশি চ্যালেঞ্জটা একবার করি, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে শুরু করে দিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর বেশি করে লাইক করো। আস্তে আস্তে তো কফ বেরোচ্ছে, সবুজ সবুজ, মানে সবুজ সবুজ কফ বেরোচ্ছে। কাশির সাথে তোমরা যদি কফও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানিও। এখন আমি এমনি শুধু কাশি করেই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কাশি হয়েছে, ঘুমের ঘোরেটা বেশি হচ্ছে। ঘুমিয়ে যখন শুয়ে থাকছি তখন বেশি কাশিটা হচ্ছে। উঠতে চলে আসছে কেসে কেসে। রিল্যাক্স।
রিয়েল কাশি কিন্তু কথা বলতে পারছি না, রিয়েল কাশি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট করো তারা আবার কাশি চ্যালেঞ্জ কিনে আসে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, পাশে দেওয়ার কথা দিতে ভিডিও আপলোড করার সময় ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা বাই বাই।